নমস্কার। ফেরারি ফৌজ, কবি প্রেমেন্দ্র মিত্র। নীল নদী তট থেকে সিন্ধু উপত্যকা, সুমেরু আক্কার গাহরপীত হুয়াংহো তীরে বারবার নানা শতাব্দীর আকাশে উঠেছে জলে। ঝলসিতে যাদের উষ্ণিসে সেই সব সেনাদের চিনি, আমি চিনি। সূর্য সেনা তারা, রাত্রির সাম্রাজ্য আজও সন্তর্পণে ফিরিছে ফেরারি। মাঝরাতে একদিন বিছানায় জেগে উঠে বসে সচকিত হয়ে তারা শুনেছে কোথায় সিঙ্গাবাজি, সাজু সাজু ডাক কোনো অলক্ষ্য আদেশ। জনে জনে যুগে যুগে বারবার এসেছে উঠানে, আগামী দিনের সূর্য দেখেছে আঁধারে গুঁড়ো গুঁড়ো করে সারা আকাশে ছড়ানো। সহসা জেনেছে তারা ওই সব সূর্যকণা তিল তিল করে বয়ে নিয়ে যেতে হবে কালের দিগন্তে রাত্রির শাসন ভাঙা ভয়ঙ্কর চক্রান্তের গুপ্তচর রূপে। এক একটি সূর্যকণা তুলে নিয়ে বুকে দুরাশার তুরঙ্গে সওয়ার দুর্গম যুগান্ত মরু পার হবে বলে তারা সব হয়েছে বাহির সুদূর সীমান্ত হায়। তারপর সরে গেছে প্রতি পায়ে পায়ে, গাঢ় কুজ্ঝটিকা এসে মুছে দিয়ে গেছে সব পথ। ভয়ের তুফান তোলা রাত্রির ভুকুরি হেনেছে হিংসার বজ্র। দিক বিদিক ভোলানো আধারে কে কোথায় গিয়েছে হারিয়ে। রাত্রের সাম্রাজ্য তাই এখনো অটুট। ছড়ানো সূর্যের কণা জড়ো করে যারা জ্বালাবে নতুন দিন, তারা আজও পলাতক দল ছাড়া ঘুরে ফেরে দেশে আর কালে। তবু সূর্যকণা বুঝি হারাবার নয়, থেকে থেকে জ্বলে ওঠে শানিত বিদ্যুৎ। কত ম্লান শতাব্দীর প্রহর ধাঁধিয়ে কোথা কোন লুকানো কৃপানে ফেরারি সেনার। এখনো ফেরারি কেন? ফেরো সব পলাতক সেনা। সাত সাগরের তীরে ফৌজদার হেঁকে যায় শোনো, আনো সব সূর্যকণা রাত্রিমুচু চক্রান্তের প্রকাশ্য প্রান্তরে। এবার অজ্ঞাতবাস শোনো হলো ফেরারি ফৌজের।